হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল রুবিয়া সিম্পল লাইফ। আমি রুবিয়া আফরোজ নাটোর থেকে বলছি। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, আর আরহামের তো পরীক্ষা, সেজন্য ভাত রান্না করে নিলাম। আর যে গতদিন তরকারি রান্না করেছিলাম সেটাও টেবিলে খাবার দিয়ে দিচ্ছি। আরহামের পরীক্ষা মাত্র আর 4-5 দিন বাকি আছে, সেজন্য খুব সকালেই ঘুম থেকে উঠতে হয়, আর ওর লেখার খাতাগুলো আগে থেকে রেডি করে রাখতে হয়। আর আরহাম তো আজকে নতুন জ্যাকেট পরেছে, সেই জ্যাকেটটা পরে দেখেন অনেক খুশি। আর স্কুলে যাওয়ার সময় অনেক ঠান্ডা লাগে, 8টার সময় বের হয়ে যেতে হয়। তো স্কুল ছুটি হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। বাসায় চলে এসেছি, আরহাম ওর কাপড় চোপড় চেঞ্জ করছে, আর এখন আমাকে আমার ঘরের কাজগুলো করতে হবে। আজকে মনে করেছিলাম যে ব্লগ করবই না, তারপরও মনে করলাম যে একটা ছোট্ট ব্লগ দিয়েই দেই। কারণ এই যে দেখেন আরহামকে পড়তে বসিয়েছি, আর ও যেগুলো পারে সেই লেখাগুলোই আজকে ভুলে যাচ্ছে। এই যে টেবিলে দেখেন আবার কলা, শীত পড়ে গেছে, কলা বেশি খাওয়া যায় না, তারপরও মানে গাছের কলা পেকেছে, এখন কলাই খাওয়া হচ্ছে বেশি। আর আজকে ঘরটার আগেই সব গুছিয়ে নিয়েছি, ক্যামেরা অফ ছিল। বেগুন ভেজে নিয়েছি, এই যে দেখেন কলা ভেজে নিচ্ছি চিপসের মতো করে, আর মাছের তরকারি রান্না করব। আর আজকের ব্লগটা অবশ্যই দেখবেন, আমি একটা জিনিস দেখাবো আপনাদেরকে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো প্রতিদিন তো আসলে গোছানোভাবে সব কিছু করা সম্ভবই হয় না, তাই যেমনভাবে আছি তেমনভাবেই দেখাচ্ছি। দেখেন আরহাম কি করছে, এতক্ষণ যে লেখাগুলো ছিল সব এলোমেলো করে ফেলেছিল, এখন আবার মনে হয় তার সব বুদ্ধি আবার নতুন করে জেগে উঠেছে, সব লেখাগুলো তাড়াতাড়ি করে লিখছে। আর এতক্ষণ আমিও অস্থির হয়েছিলাম যে কেন পারছো না, আর ও মানে বুঝতে পারছিল না কেন জানি হঠাৎ আসলে মাথা হ্যাং হয়ে যায়, দেখা যায় কখনো কখনো ওর পড়া ভুলে যায়। তো পরের দিকে আবার খুব তাড়াতাড়ি পড়াগুলো হয়ে গেছে, ওই জন্য আমি আর কি বেশি রান্নার ঝামেলায়ও যাচ্ছিলাম না, ঘরও গুছিয়ে নিয়েছি। আর ও এই যে কলা চিপসগুলোর মতো ভাজা হয় সেগুলো খেতে অনেক পছন্দ করে, এখানে এসে আমার সাথে বসে আছে, সে খাবে। আর টমেটো দিয়ে যে মাছগুলো দেখলেন ওগুলোকে বসিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু দেখালাম না। আর এই যে আমি পুকুর পাড়ে আসছি, দেখেন দেখেন এটা কি, এই যে এটা হচ্ছে মৌমাছির চাক, বড় বড় ভীমরুল থাকে না, সেই ভীমরুলের চাক এত বড় হয়েছে মনে হয় এটাই আরহামের সমান। আর হচ্ছে বাড়িতে চারিদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে, এটা কামড় দিলে নাকি অনেক ব্যথা হয়, জ্বর আসে, আবার বেশি কামড় দিলেও অনেক সময় অনেকে হসপিটালেও ভর্তি হতে হয়। তো এটাকে ভাঙা হবে, আপনাদের ভাইয়া বলছিল ভিডিও করতে, তা আমার তো অনেক ভয়, সেজন্য আমি আর ওইটার কাছেও যাই নাই, বলছে যে রাত্রে ভাঙবে। তো এই যে ভাত রান্না করেছি, টমেটোর তরকারি দেখলেন, আর বেগুন ভাজা। আর এদিকে আরহাম দেখেন, ও তো গোসল টোসল করিয়ে দিয়েছি, আর ও এখন ওর পুতুল নিয়ে খেলছে। আজকে গাড়িগুলোকে সাজিয়ে নিয়েছে, এখন ওর বাবা আসছে, তার সাথেও খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর গতদিন তো ব্লগ দিয়েছিলাম, ব্লগে গল্প করতে করতে আমি সবজি রান্না করেছিলাম, তারপরে মাছ রান্না করেছিলাম, সেগুলো আসলে কথাই বলিনি ওই প্রসঙ্গে। আর আবার কাঁচামরিচ নিয়ে আসছে, এখন আমি কাঁচামরিচগুলোকে বেছে নিচ্ছি। মাঝে মধ্যে কাঁচামরিচের দাম এত ঊর্ধ্বমুখী হয় যে তখন কেনাই মানে মুশকিল হয়ে যায়, বিশেষ করে রোজার সময়। তো এই যে কাঁচামরিচগুলোকে আমি বেছে নিলাম। এখন কাঁচামরিচে এ দেখেন আমি যেই শপিং ব্যাগ থাকে আর কি, এটা হচ্ছে কাপড়ের, সে ব্যাগ দিয়ে বক্সে রেখে দিচ্ছি। এর আগে আমি আরেকভাবে রাখতে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে যে পেপার আছে পেপারে মুড়িয়ে তারপরে পলিথিনে, আর এভাবে রাখলেও অনেক দিন থাকে। তো এটাকে বক্সে রাখবো। আর আজকে কিছু জিনিস দেখাবো, আমি অনেক দিন আগে 2টা জিনিস কিনেছিলাম, ওইটা বেরই করা হয় নাই, এখন ওইটা বের করব। তার আগে যেই ময়দা নিয়ে আসছে সেটা আমি এখন ঢেলে নিচ্ছি। সকালে তো নাস্তা ওইভাবে বানানোই হয় না, 2 দিন বাইরেই নাস্তা করা হয়েছিল, কারণ সকালে ঘুম থেকে উঠলে আরহামের স্কুল ও অনেক সকালে, ও খেতে চায় না, তাই বেশি নাস্তার ঝামেলাও করতে চাই না।
আর এই বক্সগুলো আমি যখন নুডলস কিনতো আপনাদের ভাইয়া বক্সে, তখন অনেক বক্স পেয়েছিলাম গিফট হিসাবে। আর এগুলো অনেক কাজে লাগে, সব জিনিস রাখা যায়, বড় বক্স তো। দেখা যায় বাসায় কোনো প্রোগ্রাম হলে যখন খাবার বেঁচে যায় তখন ডিপ ফ্রিজে রাখতে এই বক্সগুলোতে অনেক সুবিধা হয়। আর আমার অনেক কয়টাই আছে এই বক্স, আপনারা খেয়াল করে দেখবেন। আর যে জিনিসের কথা বলছিলাম, এই যে দেখেন একটা ভেজিটেবল কাটার। আমি বটি দিয়েই সবসময় কুটাকুটি করি। আপনাদের ভাইয়া যা দেখে পছন্দ হয় সাথে সাথে কিনে আনে। আর এইটা একটা রুটি মেকার, এগুলো ইন্ডিয়া থেকে আমরা যখন গিয়েছিলাম তখন নিয়ে এসেছিলাম, কিন্তু আমি 2-1 দিন ইউজ করার পর আর এটা ইউজ করি নাই। এই যে কাটার জন্য যেই ফ্রেমটা সেটা আছে, আর অনেক ধারালো, তাড়াতাড়ি কোটা যায়, কিন্তু আমার দেখা যায় ব্যবহার করাই হয় না। তাই ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি, আর এখন থেকে ব্যবহারও করব। আর বিভিন্ন ব্লগ দেখলে দেখা যায় আপুরা অনেক কিছু ইউজ করে, তো আমারও মনে হলো লাইফটাকে ইজি করার জন্য আসলে এগুলো ইউজ করাই উচিত, সে আগের মতো থাকলে আর হবে না। আর এই যে একটা ইলেকট্রিক কেটলি, এই কেটলিটা আমি গত বছর আমাদের এখানে যে আর কি একটা পার্ক আছে, সেই পার্কে গিয়েছিলাম এক ভাইয়া ভাবির সাথে গ্রুপে পিকনিকে। সেখানে আমরা লটারিতে পেয়েছিলাম 2টা পাউডার, 2টা সাবান আর এই ইলেকট্রিক কেটলিটা। শীত আসছে তো এখন এটাকে বের করে নিলাম, এখন সুবিধাই হবে। আর আরহামের জন্য মালটা কেটে নিলাম। ঠান্ডার ভাব যাচ্ছেই না, একদিন মনে হচ্ছে যে কমে গেছে জ্বর সর্দি, আবার মনে হচ্ছে যে জ্বর চলে আসছে, এরকমই কয়েকদিন ধরেই যাচ্ছে। তো আরহাম মালটা খাচ্ছে। তো ঠান্ডা লাগলে টক জাতীয় জিনিসটা খেলে ভালো। আর গাছের বাতাবি লেবু কেটে দিয়েছিলাম, ওইটাও খেয়েছে। আর আপনাদের ভাইয়ের রাত্রে বাজার থেকে চলে আসছে, সে খাতা কিনে নিয়ে আসছে, বলছে জিনিসপত্রের যে দাম কেনাই তো মুশকিল, এত দাম বেড়েছে সব কিছুর, এই কাগজের দামও বেড়ে গেছে। আর রাতের জন্য খাবার নিয়ে আসছে, দেখি কি নিয়ে আসছে খুলে। আরহাম বলছিল চটপটি খাবে। আর এই যে শাক নিয়ে আসছে, রাত্রে আসার সময় বেশিরভাগ সময় দেখা যায় যে সবজিগুলো কিনে নিয়ে আসে, সারাদিন সময় পায় না। তো রুটি নিয়ে আসছে, সেদ্ধ আটার রুটি, একজন পরিচিত ভাইয়ের হোটেল আছে, তো ওখান থেকে মাঝে মধ্যে আমরা খাবার খাই, রাত্রে নিয়ে আসে অথবা যেয়েও খাওয়া হয়। এই যে দেখেন এর সাথে ডাল নিয়ে আসছে আর চটপটি নিয়ে আসছে। তো এগুলাকে আমি এখন ঢেলে নিচ্ছি, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। আর সর্দি জ্বর হওয়ার কারণে মুখে রুচি নেই, একদিক দিয়ে মুখে রুচি নেই, ভাত খেতে তো ইচ্ছেই করছে না। আবার আরহামের পরীক্ষা, সব মিলায় রান্না করতেও ইচ্ছা করে না সব সময়। মাঝে মধ্যে মনে হয় যে রান্নাই করব না, কোনো কাজই করব না। তো এখন চটপটিটাকে ঢেলে নিচ্ছি, এটা ফুচকা দিয়ে মাখিয়ে নিব। আরহামও বসে আছে খাবে, আর আপনাদের ভাইয়াও চলে আসছে খাওয়া দাওয়া করতে। তো চটপটিটাকে নিয়ে নিলাম, ওইটা এখন ফুচকা দিয়ে মাখিয়ে নিব, আর আমরাও খাওয়া দাওয়া করে নিব। আর কে কে চটপটি খেতে পছন্দ করেন, ফুচকা খেতে পছন্দ করেন, কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমি যে ভেজিটেবল কাটারটা বের করেছিলাম সেটা সম্পর্কেও কিছু কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও উপকার হবে, আপনাদেরও কমেন্টটা আমি জানতে পারবো। দেখেন আরহাম খাচ্ছে, ও বলছে অনেক পছন্দ হয়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন, এবং আমার ফেসবুক পেজ ভিডিও.like ফলো করবেন। আল্লাহ হাফেজ।